জুম্মার দিনের গুরুত্ব। ১. জুম্মার দিনে এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। ২. জুম্মার দিনে আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। ৩. জুম্মার দিনে ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। ৪. জুম্মার দিনে ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। ৫. জুম্মার দিনে মক্কা বিজয় হয়েছিল। ৬. জুম্মার দিনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। ৭. জুম্মার দিনে মুসা আলাইহিসসালামের জাতি ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়েছিল। ৮. জুম্মার দিনে ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। ৯. জুম্মার দিনেই কিয়ামত সংঘটিত হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ